হ্যালো ভিউয়ার্স, টিটিএস এর পক্ষ থেকে আমি তুহিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো চলে আসলাম আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো, এই যে আপনারা তো দেখতেই পারছেন, একটি আছে একটি রেফ্রিজারেটর। তো এই রেফ্রিজারেটরে সাধারণত দেখা গেল চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, চলছে না, বা ভিতরে যে লাইটগুলি আছে সেগুলি জ্বলছে কিন্তু কম্প্রেসার চলে না, ঠান্ডা হয় না, ফ্রিজের ভিতর থেকে গরম তাপ বের হয়। তো সাধারণত যদি আপনাদের দেখানোর চেষ্টা করি একটু, যে এখানে এরকম একটি সার্কিটের মতো দেখতে মনে হয়, অনেকগুলো লিড বা এখানে অনেকগুলো কানেক্টর থাকে। তো এই কানেক্টরগুলির সাথে এখানে একটি ওভারলোড থাকে, এখানে থাকে একটি রিলে। তো এই কানেকশনগুলো বুঝতে অনেকের সমস্যা হয়। তাহলে আজকে দেখাবো কিভাবে এই কানেক্টর বা এই সার্কিটটি বাদ দিয়ে কিভাবে সাধারণ রিলে ওভারলোড পরিবর্তন করতে হয়, সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি। তো কাজটি শুরু করার পূর্বেই বলতে চাই, যারা আমার চ্যানেলে এখনো নতুন, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন, যাতে আমাদের এরকম সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার থেকে আপনার কাছে আগে যায়। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে আমরা দেখে নিই কিভাবে এই কাজটি করতে হয়, সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি। তো ভিউয়ার্স, আপনারা তো এই যে সামনে দেখতেই পারছেন একটি রেফ্রিজারেটর। তো এখানে আমি পূর্বেই যেরকমটি বলেছি আপনাদের, এখানে দেখতে কিছুটা সার্কিটের মতো রিলে ওভারলোড একসাথে সংযুক্ত থাকে। তো এটি দেখে অনেকে আপসেট হয়ে পড়েন যে আসলে কানেকশনটি কিভাবে হবে বা কি আছে। তো আরেকটি কথা বলতে চাই, এই ভিডিওটি শুধুমাত্র যারা একেবারেই নতুন তাদের জন্য, আর যারা অলরেডি কাজ করেন তারা তো এই সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই জানেন। তো আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি, এটি আছে ওভারলোড, তো এই আর পাশেই আছে রিলে। তো এখানে দেখেন কানেক্টরের সাহায্যে এখানে সবগুলি কানেকশন দেওয়া আছে, এই জন্য এরকমই মনে হচ্ছে। তো সর্বপ্রথম আমি ওভারলোডটি খুলে নিচ্ছি। ওভারলোডের যে কানেক্টর, এটি খুলে নেওয়ার পর ওভারলোডটি বের করে নেব আমি। তো এখানে পিছন থেকে প্রেসার দিলে ওভারলোডটি বের হয়ে আসবে। তো দেখেন এই যে বের হয়ে আসছে। তো আমার অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোন কানেক্টরের সঙ্গে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে এই যে এই কানেক্টরের সঙ্গে আমার ওভারলোড সংযুক্ত ছিল, ওভারলোডের যে পিন বা পাতি ছিল। তো আরেকটি জিনিস দেখাতে চাই, এটি আছে আর্থিন, বডি আর্থিনের লাইন। তো এই বডি আর্থিনের লাইন দেখেন যে তারটি আছে, ইঁদুরে কেটে দিয়েছিল। তো আমি এখানে এটি খুলে নিচ্ছি। তো অবশ্যই আপনারা আর্থিনটি ব্যবহার করবেন, তা না হলে যে কোনো সময় বডি কারেন্ট হতে পারে। তো দেখেন এখানে কানেক্টরের সাথে আমি এখানে যে স্ক্রু লাগানো আছে সেগুলি খুলে নিচ্ছি। আর এখানে ডাবল ডাবল এবং একই কালারের তার এখানে আছে, সেই তারগুলি কানেক্টরের সাথে যুক্ত আছে, সেগুলি আপনারাও ঠিক একইভাবে কালার অনুযায়ী দেখে অবশ্যই এখানে দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে কালার, দুটি কালার প্রায় সেম এখানে রিলের সাথে সংযুক্ত ছিল। তো এই দুটি কালার তার যেহেতু এটি একসাথে কানেকশন হবে, তো আমি এখন কানেক্টর থেকে খুলে নিয়ে তারপরে দেখাবো। আর এই রিলের সাথে যেটি কানেকশন দেওয়া ছিল এটি আমি খুলে নিচ্ছি। দেখেন হোয়াইট কালারের যে তারটি আছে, তো আমি এখানে এটি খুলে নিলাম। এখন আপনাদের দেখাবো আসলে বাদবাকি যে তারগুলি আছে সেই তারগুলি কিভাবে কোনটার সাথে কানেকশন হবে। তো দেখেন এখানে যে কালার, আমি কালারের তারগুলি, দুটি তার একই সাথে কানেকশন দেওয়া ছিল। এই যে লাল কালারের যে তার আছে, এই লালের সাথে আরেকটি তার আছে লাল কালার, কিন্তু কালারটা কিছুটা উঠে গিয়েছে, কিন্তু একই সাথে একই কানেক্টরের সাথে যুক্ত আছে। আমি এই প্রথমে খুলে একটিকে কেটে আপনাদের জয়েন্ট দিয়ে দিব, দেখাবো। তো দেখেন এই দুটি আমি কেটে নিচ্ছি, একই লাল, একটির কালার উঠে গেছে বা অনেক দিন বাইরে থাকার কারণে এটি কালারটি নষ্ট হয়ে গেছে। তো এই দুটি আমি তার দুটি কেটে সুন্দরভাবে জয়েন্ট দিয়ে টেপ দিয়ে নিব। তো দেখেন এখানে আমি তারের ইনসুলেশনটি কাটিং প্লেয়ার্সের মাধ্যমে সরিয়ে নিচ্ছি। এখন এখানে সাধারণ টেপ যে জয়েন্ট সেটি দিয়ে দেব। আর আপনাদের আরেকটি কথা বলতে চাই, আপনাদের অশেষ ভালোবাসায় এবং দোয়া আশীর্বাদে আজকে টেকনিক্যাল, এই যে তুহিন টেকনিক্যাল স্টুডিও TTS, এটি 1000 সদস্য বিশিষ্ট পরিবারের সাথে যুক্ত হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। তাহলে আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও দিতে। তো দেখেন আমি যে কালার, সেই কালারের সাথে মিলিয়ে এখানে টেপিং করে দিয়েছি। এখন দেখেন এই যে ব্লু কালার এবং আকাশি দেখা যাচ্ছে। তো এই দুটি একই কালারের মতোই, যেহেতু বলে দিচ্ছি আগেই
যে অনেক দিন বাইরে তার থাকায় এটির কালারটা একটু ঝলসে গিয়েছে। তাও এখান থেকেও আমি এটির সাথে আমার যেহেতু একটি রিলের লাইন যুক্ত ছিল, সেই রিলের লাইনটি আমি জয়েন্ট দেওয়ার সময় একই সাথে বের করে নিব। তো এখানে তারে তারে আমি এখন ইনসুলেশন খুলে নিয়ে বা ইনসুলেশন উঠিয়ে নিয়ে আমি এখানে সংযোগ করে দিব এবং সাথে রিলের যে লাইনটি আমি বের করে নিব। তো দেখেন এখানে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এটি ছিল রিলের লাইন। তো আমি সেই রিলের লাইনটি এখানে এখন একটি পয়েন্ট বের করে নেব তার দিয়ে। তো আমি এখন একটি কানেক্টর যুক্ত তার এখানে কেটে নিব, কেটে নিয়ে একই সাথে এখানে জয়েন্ট দিয়ে দেব। তো দেখেন আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, একই সাথে এই রিলের জন্য এখানে 3টি লিড একই সাথে যুক্ত হবে। এটি থাকবে রিলে, আর পূর্বেই যেটি দেখিয়েছি সেটি হলো ওভারলোডের। তো যেহেতু এটি আছে ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর, তো এই ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের এখানে ইলেকট্রিক্যাল সার্কিট খুবই কম, অল্প কিছু কম্পোনেন্ট এখানে ব্যবহার করা হয়। যেহেতু মেইন যে লাইনটি যাবে থার্মোস্ট্যাট সুইচে, থার্মোস্ট্যাট সুইচ হয়ে আসবে আমার এখানে ওভারলোডে। বাদ বাকি সার্কিটের সাথে যে বাল্ব এবং ডোর সুইচ আছে সেগুলি সার্কিট সম্পূর্ণ হবে। তো দেখেন আপনাদের সামনে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি ওভারলোডটি লাগিয়ে নিলাম। এখন ওভারলোডের যে পয়েন্টটি সেটি লাগিয়ে নেব, সাথে রিলেটি আমি লাগিয়ে দেব। আর আমি লাইনটি চেক দেওয়ার পরে আর্থিন সংযোগটি দিয়ে দেব। তো আমার এখানে এক পর্যায়ে দেখেন লাগানো শেষ, এটি আছে ওভারলোড এবং রিলেটি আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি একটি ক্লিপ অন মিটার নিব, ক্লিপ অন মিটারের সাহায্যে দেখব আসলে আমার ফ্রিজটি রান করছে কিনা। যেহেতু আপনাদের যদি দেখাতে চাই যে ঠিকমতো আইস হচ্ছে কিনা, তাহলে এটি বেশ লম্বা হবে। তো এখন আমি একটি এই যে এক্সটেনশন লাইন নিয়ে নিয়েছি, এটির সাহায্যে আমি ফ্রিজটি অন করব। এখন লাইনটি দিয়ে দিচ্ছি। তো লাইনটি দেওয়ার পরে দেখেন এখানে 0.738 একটু কম নিবে আস্তে আস্তে, কারণ কি প্রথম অবস্থায় যে কম্প্রেসারের যে লোড থাকে গ্যাসের প্রেশার, তার জন্য একটু বেশি থাকে। দেখেন এখন 0.692 এরকম আসছে। তো আমার কাজটি সম্পূর্ণ হয়েছে, আশা করি আপনারা কাজটি দেখে বুঝতে পারছেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।